আরে বন্ধ নাকি কি অবস্থা? এই তো ভালো, তোমার কি খবর? এই তো আছে, তুমি চলে যাবে নাকি? না, এটা আমার সাইকেল না, এটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের সাইকেল আর কি। কত নিল? সাইকেলটা উনি তো বললো যে 60,000 টাকা নিচ্ছে। এখন কি বলবো, ওনার সাইকেল। তুমি সাইকেল কিনবে নাকি? কবে নিবা? এই কবে লঞ্চে সাইকেলের কালারটা কিন্তু জোস, দেখছো? জোস করে চকচক। আমি এই কারণে তো মুচ্ছা মুচ্ছা রাখতেছি। যাই ভাই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ। A few moments later. এই সাইকেলের দাম নাকি 60,000 টাকা। আমার বুঝায় S5 দিয়ে বানায় আমার কয় 60,000 টাকা। মাগনা দিলে তুলুম না, বুঝাইতেইছে আমার শুলুম মারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফুয়াদ হাসান অ্যান্ড আমি আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে যাচ্ছি একটা স্পেশাল সাইকেল নিয়ে, সেটি হচ্ছে টি-সুনামি সাইকেল। আজকের ভিডিওতে এই সাইকেলটার নাম আমরা রিভিউ করব, সাইকেলের সব ডিটেলস আপনাদেরকে জানাবো। অ্যান্ড সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা বাংলাদেশের সবচাইতে ইউনিক সাইকেলগুলোর মধ্যে অন্যতম। আর এই সাইকেলগুলো আমার জানা মতে 2 থেকে 3 পিস আছে বাংলাদেশে। তো চলুন গাইজ ভিডিওটা শুরু করি। সো গাইজ, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সাইকেলটি, সেটি হচ্ছে টি-সুনামি সাইকেল। আর এই সাইকেলটি ইউনিক হওয়ার কিছু বিশেষ কারণ আছে যেগুলো আমি আজকের ভিডিওতে জানাবো। সো প্রথমত হচ্ছে এই সাইকেলটা বাংলাদেশে খুব কম সংখ্যক আছে, কেননা এই সাইকেলটা অনেকেই জানে না যে টি-সুনামি একটা ব্র্যান্ড, অনেকের কাছে নতুন মনে হতে পারে, নতুন মনে হওয়াটাই স্বাভাবিক। তো অনলি 3 থেকে 4 পিস এই সাইকেলটা বাংলাদেশে আছে। এটার এই ফ্রেমটির ওয়েট হচ্ছে 2.1 কেজি, অনেক লাইট ওয়েট, ডার্টমুরের মতো। আর এটা হচ্ছে 12.5 ইঞ্চির একটি ফ্রেম, মানে অনেক ছোট একটি ফ্রেম। যাদের হাইট 5.6 ইঞ্চি আছে তারা চাইলে এই ফ্রেমটা ইউজ করতে পারেন। আমার হাইটের যারা আছেন তাদের জন্য স্ট্যান্ড করতে অনেক সুবিধা হবে। বাট সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই সাইকেলটা, এই ফ্রেমটা এখন আর বর্তমানে পাওয়া যায় না। যার কারণে আপনি যদি খোঁজাখুঁজিও করেন, আপনার কাছে যদি বাজেট থাকে সেরকম, তারপরেও আপনি চাইলে এই ফ্রেমটা নিতে পারবেন না, কারণ এটা এখন স্টক আউট। সো এতক্ষণ আমরা কথা বললাম এই সাইকেলটির ফ্রেম নিয়ে, সাইকেলের ফ্রেমের বিষয় নিয়ে, যা যা ডিটেলস আপনাদের জানানোর ছিল সব নিয়ে কথা বলছি। এখন আমরা কথা বলবো সাইকেলটির বাকি যেসব পার্টস আছে সেসব নিয়ে। দেখতে পাচ্ছেন সাইকেলটিতে অনেক এক্সপেন্সিভ পার্টস ইউজ করা হয়েছে। আর আপনারা সবাই আমাকে জিজ্ঞাসা করেন যে এই পার্টসটা কোথা থেকে কিনবো, ওই পার্টসটা কোথা থেকে কিনবো, এইসব নিয়ে অনেক কমেন্ট করেন। সো আজকের ভিডিওতে আমি সেসব কমেন্টের অ্যান্সার দিব। অ্যান্ড এই সাইকেলে যেসব পার্টস ইউজ করা হয়েছে সেসব নিয়েও কথা বলবো। সো গাইস, সময় নষ্ট না করে চলুন আমরা এসব বিষয় জানি। সো এখন আমরা জানবো এই সাইকেলটিতে কি ফর্ক এবং কি ব্রেক ব্যবহার করা হয়েছে। টি-সুনামি সাইকেলটিতে যে ব্রেকটি ব্যবহার করেছেন আমার বড় ভাই, সেটি হচ্ছে ডিওর, শিমানো ডিওর ব্রেক। আর এটা অনেক হাই লেভেলের একটি ব্রেক, অনেক হাই পারফরমেন্সের ব্রেক একটি। সো দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনের দুই পাশেই উনি শিমানো ডিওর ব্রেকটি ইউজ করেছেন। সো আপনারা যদি হাই পারফরমেন্সের ব্রেক চান, শিমানো ডিওর ব্রেকটি দেখতে পারেন। যদি আপনারা শিমানো M4 7 থেকে বেটার কোনো ব্রেক চান, বেটার একটু হার্ড ব্রেক হবে, তাহলে আপনারা শিমানো ডিওর ব্রেকটি দেখতে পারেন। আর স্টান্ট ট্রাইনিংয়ের ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা রেয়ারে চাইলে ব্যাক সাইডে, পিছনের সাইডে আপনারা চাইলে ব্রেকটা ইউজ করতে পারেন। এখন আসি আমরা এই ব্রেকটির প্রাইস নিয়ে। এটার প্রাইস বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের, বাট একটা নির্দিষ্ট প্রাইস আমি আপনাদেরকে বলে দিই, সেটি হচ্ছে 7,500 থেকে 8,000 টাকার মধ্যে আপনারা বাংলাদেশের যে কোনো সাইকেল শপে খুব ইজিলি পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই সাইকেলটিতে কি ফর্ক ইউজ করা হয়েছে। সেটা হচ্ছে রকশক্স XC28। আমি নিজেও একজন রকশক্স ইউজার, আপনারা সবাই জানেন যে আমি রকশক্স XC30 ফর্কটা ইউজ করি। আর এটি হচ্ছে রকশক্স 28। সো দুইটা ফর্কের মধ্যে হালকা কিছু ডিফারেন্স আছে, অ্যান্ড প্রাইসের মধ্যেও কিছু ডিফারেন্স আছে, যেগুলো আপনারা শপে গেলে দেখতে পাবেন। অ্যান্ড আমি যতটুকু জানি এই ফর্কটির বর্তমান প্রাইস 7,000 টাকা বা 7,500 এরকমের আশেপাশে হবে। তো আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, আমি এক্স্যাক্টলি শিওর প্রাইসটা বলতে পারলাম না। বাট রকশক্স হচ্ছে ওয়ান অফ দ্য বেস্ট ফর্ক লো বাজেটের মধ্যে। 7, 8 বা 10, 12,000 টাকার মধ্যে আপনারা রকশক্স এর অনেক মডেল বাংলাদেশে পাবেন। সো এখন আসি আমরা বাইসাইকেলটির হ্যান্ডেলের দিকে। হ্যান্ডেল হচ্ছে একটি সাইকেলের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ, যেটার মাধ্যমে আপনারা সাইকেলটা কন্ট্রোল করতে পারেন। সো এখন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। সো দেখতে পাচ্ছেন এই সাইকেলটিতে ওয়েক 780 mm হ্যান্ডেলবারটি ইউজ করা হয়েছে। বর্তমানে ওয়েক হচ্ছে অনেক জনপ্রিয় একটি ব্র্যান্ড, বাট সবচেয়ে খারাপ দিক হচ্ছে এটা চাইনিজ ব্র্যান্ড, যার কারণে আমি ওয়েকের উপর ট্রাস্ট করতে পারি না। দ্যাটস ওয়াই আমি অ্যান্সার 750 mm হ্যান্ডেলবারটা ইউজ করি। বাট লো বাজেটের মধ্যে ওয়েক হচ্ছে ওয়ান অফ দ্য বেস্ট হ্যান্ডেলবার বর্তমানে। অ্যান্ড এটার প্রাইস এক্স্যাক্টলি আমি শিওর বলতে পারলাম না, বাট 600-700 বা 400-500 আশেপাশেই হবে, এরকমই হবে। আর আপনাদের বাজেট যদি কম হয়ে থাকেন, আপনারা যদি বিগিনার্স হয়ে থাকেন, যদি স্টান্ট করার জন্য মোটামুটি একটি বড় হ্যান্ডেলবার খুঁজতেছেন, তাহলে নিঃসন্দেহে আপনারা ওয়েক নিতে পারেন। তাছাড়া বাইসাইকেলটিতে ব্যবহার করা হয়েছে মোয়া ব্র্যান্ডের স্টিম। এটা অনেক ইউনিক একটা স্টিম, দেখতে পাচ্ছেন অনেক জোস আর অনেক সুন্দর। অ্যান্ড এই স্টিমটা এখন বর্তমানে পাওয়া যায় না।
স্টিমটির প্রাইস হচ্ছে 3500 টাকা অ্যান্ড দেখতে খুবই সুন্দর, অনেকটা স্বর্ণের মতো দেখতে, জুয়েলারি একটা ভাব আছে এই স্টিমের মধ্যে। এবং এই সাইকেলটির পিছনে যেই ডিস্কটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে SLX এর একটি ডিস্ক অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন ডিস্কটা অনেক বড়, হিউজ বলতে পারেন। বিকজ আপনারা যদি বেশি পাওয়ার চান তাহলে আপনাদেরকে বড় ডিস্ক ব্যবহার করতে হবে। এটা হচ্ছে 203 mm ডিস্ক, যেটা অনেক পাওয়ার দিতে পারবে। আপনারা যখন একটা ভালো ব্রেক কিনবেন, যখন বড় ডিস্ক ব্যবহার করবেন ভালো ব্র্যান্ডের, তখন আপনারা প্রচুর পাওয়ার ফিল করতে পারবেন যখন এটা ইউজ করবেন। অ্যান্ড ফ্রন্টেও সেম ব্র্যান্ডের ডিস্ক ব্যবহার করা হয়েছে, যদিও এটা ছোটো 160 mm। এটার প্রাইস হচ্ছে মেবি 3.5 থেকে 3,500 টাকা হবে, এক্স্যাক্টলি আমি প্রাইসটা বলতে পারলাম না। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 4,500 টাকা। এই যে শুধুমাত্র ওয়ান পিসের দাম 4,500 টাকা, বিকজ এটা হচ্ছে SLX এর ডিস্ক, যার কারণে এটার প্রাইস অনেক বেশি। SLX হচ্ছে শিমানোরই ব্র্যান্ড, আপনারা তো খুব ভালো করে জানেন শিমানো অনেক কোয়ালিটিফুল প্রোডাক্টস তৈরি করে থাকে সাধারণত সবার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বাইসাইকেলটিদের ফ্রন্টে শুধুমাত্র একটি কাটা ইউজ করা হয়েছে, আমিও যদিও সেম ইউজ করি। অ্যান্ড বাইসাইকেলটিতে ওয়েলগোর প্যাডেল ব্যবহার করা হয়েছে অ্যান্ড পিছনে 9 স্পিডের গ্রুপ সেট ব্যবহার করা হয়েছে, যদিও এটার যে পিছনের ডেরাটা ব্যবহার করা হয়েছে, আই মিন গিয়ারটা ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে ডিওর এক্সটির, সেটা 10 স্পিডের। অ্যান্ড 9 স্পিডও চাইলে আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। অ্যান্ড দেখতে পাচ্ছেন ডিওর এক্সটি ব্র্যান্ডের। অ্যান্ড এটার প্রাইস মেবি 5,500 থেকে 6,000 টাকা হবে। অ্যান্ড গাইজ আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই, যেটা সবসময় একটু মাথায় রাখবেন, সবসময় আপনারা ডেরা, পিছনের ডেরা, সামনের ডেরা যেগুলো ইউজ করেন না কেন, সবসময় একটু হাই কোয়ালিটি ইউজ করার চেষ্টা করবেন। যদি আপনারা একটা ভালো ব্র্যান্ডের ডেরা ইউজ করেন তাহলে সেটা অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। অ্যান্ড এটি হচ্ছে ওয়েলগো প্যাডেল। ওয়েলগো প্যাডেল হচ্ছে মোটামুটি লো বাজেটের মধ্যে সবচাইতে বেস্ট একটি প্যাডেল। অ্যান্ড নতুন করে ওয়েলগো নিয়ে কিছু বলার নেই, বিকজ আপনারা দেখতে পাচ্ছেন এটার শেপ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। অ্যান্ড এটির প্রাইস হচ্ছে 800 টাকা বা 700 টাকার মধ্যে আপনারা ঢাকা শহরে অনেক দোকানই পাবেন, যদিও আমি আগে ওয়েলগো ইউজ করতাম। টিসিনোমি সাইকেলটিতে পিছনে ব্যবহার করা হয়েছে 9 স্পিডের গ্রুপ সেট, দেখতে পাচ্ছেন এখানে 9টা কাটা আছে, আই মিন 9 স্পিডের ক্যাসেট ব্যবহার করা হয়েছে এবং 9 স্পিডের চেনও ব্যবহার করা হয়েছে। এই ক্যাসেটটার দাম মেবি 1200 থেকে 1500 টাকার মধ্যেও আপনারা পাবেন যে কোনো বাইসাইকেলের শপে। অ্যান্ড চেনটার দাম হয়তো বা 1000 টাকার মতো হতে পারে, 800 থেকে 1000-এর মধ্যে হবে। অ্যান্ড চেনটা অনেক হাই কোয়ালিটি একটা চেন ব্যবহার করছেন আমাদের বড় ভাই নূর ভাই। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে গাইজ একটা কাস্টম মেড চেন গার্ড ব্যবহার করা হয়েছে, এটা যদিও নূর ভাই শুধুমাত্র মেড করতে পারেন। আমি ডেসক্রিপশনে আমি নূর ভাইয়ের সব কিছুর ডিটেলস জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যদি এই ধরনের চেন গার্ড মেক করতে চান তাহলে নূর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করুন, উনি হচ্ছে বেস্ট, এসব বিষয়ে উনি বেস্ট। যেহেতু এটি একটি স্টান্ট সাইকেল, সো স্টান্ট টায়ার থাকাটাই স্বাভাবিক। এই সাইকেলটি যে টায়ারগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো স্পেশালি স্টান্টের জন্য তৈরি করা হয়েছে। টায়ারগুলো হচ্ছে ম্যাক্সিস হুকওয়ার্ম, দেখতে পাচ্ছেন প্রচুর ওয়াইড, যেগুলো আমি নিজেও ইউজ করি। অ্যান্ড টায়ারটি অনেক ওয়াইড, প্রচুর ওয়াইড। যখন আপনারা সার্কেল উইলি বা হ্যান্ড র্যাক বা বিভিন্ন ধরনের এই টাইপের স্টান্ট ট্রাই করতে যাবেন তখন এই টায়ার অনেক ভালো পারফরমেন্স পাবেন, অনেক ভালো সাপোর্ট পাবেন, গ্রিপ পাবেন রোডের মধ্যে, ভালো রোডের মধ্যে। সো দেখতে পাচ্ছেন পিছনে এবং সামনে বোথ সাইডে আপনার ম্যাক্সিস হুকওয়ার্ম টায়ারটি ব্যবহার করা হয়েছে। অ্যান্ড এই টায়ারগুলোর প্রাইস হচ্ছে 2,500 টাকা পার পিস, ওয়ান পিসের দাম 2,500, আই মিন এক জোড়া কিনতে গেলে আপনাকে 5,000 টাকা খরচ করতে হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইকেলটিতে ফ্রন্টে এবং রেয়ারে দুই পাশেই WTB রিম ব্যবহার করা হয়েছে। সো WTB রিম হচ্ছে লো বাজেটের মধ্যে বেস্ট রিম আমি বলতে পারি, বিকজ এই রিমগুলো আমার নূর ভাই 2 থেকে 2.5 বছর বা 3 বছরের মতো ধরে ব্যবহার করতেছেন। সো তেমন কোনো প্রবলেম দেখা যায় না এই রিমগুলোতে। সো আপনারা চাইলে যদি এই রিমগুলো নিতে পারেন, যদি আপনাদের বাজেট কম হয়ে থাকে আর ভালো রিম খুঁজতেছেন তাহলে WTB রিম হচ্ছে তার মধ্যে বেস্ট চয়েস। সো এগুলো দেখতে পারেন আপনারা। সো এই রিমগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা করে পিস বা 1200-1400 টাকার মধ্যেও আপনারা পাবেন, বাট একটু দামাদামি করতে হবে আপনাদেরকে। বাট 1500 টাকা হলে আপনারা এক পিস রিম পাবেন, দুইটার জন্য আপনাদেরকে 3000 টাকা বা 2800 টাকার মতো খরচ করতে হতে পারে। অ্যান্ড নিঃসন্দেহে লো বাজেটের মধ্যে বেস্ট রিম। সো দেখতে পাচ্ছেন আপনারা পিছনে ফুটপ্যাক ব্যবহার করা হয়েছে। নূর ভাই যেহেতু একজন সাইকেল স্টান্ট রাইডার, সো তিনিও স্টান্ট করেন এবং পিছনে উনি ফুটপ্যাক ব্যবহার করেন ফ্রি স্টাইল করার জন্য। সো আপনারা যদি কাস্টম মেড ফুটপ্যাক বানাতে চান বা এই টাইপের ফুটপ্যাক বানাতে চান তাহলে নূর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ডেসক্রিপশনে ওনার ফেসবুকের আইডির লিঙ্ক দেওয়া আছে এবং ওনার ফোন নাম্বারও আপনারা সেখান থেকে কালেক্ট করতে পারবেন। সো এই ফুটপ্যাকগুলো আপনাদের বানাতে 500 থেকে 1000 টাকার মতো খরচ হতে পারে, ডিপেন্ড করবে ফ্রেমের উপর। সো আপনারা দেখতে পাচ্ছেন এই বডিতে একটি ফোম ব্যবহার করা হয়েছে। আপনারা অনেকেই জানেন না এই ফোমটি আমরা কেন ব্যবহার করি। এটা সাধারণত স্টপি মারার ক্ষেত্রে অ্যান্ড যখন আমরা সার্ফিং মারি, এখানে পা দিয়ে এখানে পা রেখে যখন সার্ফিং মারি তখন যাতে ফ্রেমে দাগ না পড়ে সেক্ষেত্রে আমরা এই জিনিসটা ইউজ করি। এবং এটার প্রাইস হচ্ছে 120 থেকে 150 টাকার মধ্যে পাবেন বা 100 টাকাও তো পাবেন, অনেক এক এক দোকানে এক এক রকমের প্রাইস আর কি। অ্যান্ড দেখতে পাচ্ছেন যে সিটের উপর আমরা একটা আলাদা করে এক্সট্রা গ্রিপ ব্যবহার করি। এটা কেন ব্যবহার করি আপনারা হয়তো অনেকে জানেনই না। সো আমি আপনাদেরকে জানাবো যেটা আমরা কেন ইউজ করি। যখন আমরা হ্যান্ড র্যাক মারতে যাই বা গ্রাউন্ড টাচ শিখতে যাই
বা হাই চেয়ার হুইলে মারতে যাই তখন এটা অনেক বেশি সাপোর্ট দেয়, অনেক বেশি গ্রিপ করে, যার কারণে আমাদের অনেক হেল্প হয় স্টান্ট করার ক্ষেত্রে। সো আপনারা যদি একটু ভালো গ্রিপ পেতে চান, সিটের ভালো গ্রিপ পেতে চান, তাহলে আপনারা সিটের মধ্যে এটা ইউজ করতে পারেন, খুবই ভালো কাজ করে। বাইসাইকেলটিতে ফ্রন্টে এবং ব্যাকে দুই পাশেই ওয়ান্ডো হাব ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই হাবটার কালারটা পুরো ডিসকালার হয়ে গেছে, বাট দেখতে খুবই সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন এটা ওয়ান্ডো হাব, গোল্ডেন কালার না, এটা ব্ল্যাক কালারই ছিল, বাট এখন ইউজ করতে করতে এটা গোল্ডেন কালার হয়ে গেছে। সামনে এবং পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশেই ওয়ান্ডো হাব ইউজ করা হয়েছে, এবং এই সাইকেলটিতে 9 স্পিডের শিফটার ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র একটি পিছনের সাইডে। ফ্রন্টে কোনো শিফটার ব্যবহার করা হয়নি, কোনো গিয়ারও ব্যবহার করা হয়নি। এগুলোর প্রাইস মেবি 1800 থেকে 2000 টাকার মধ্যে হবে, বা 2500 টাকা পর্যন্ত সর্বোচ্চ হবে, এর মধ্যেই হবে, এর আশেপাশেই হবে আর কি। অ্যান্ড দেখতে পাচ্ছেন যে গ্রিপ ব্যবহার করা হয়েছে, যে গ্রিপগুলো আছে সেগুলো হচ্ছে লো প্রাইসে, বাংলাদেশের সবচেয়ে সেরা গ্রিপ, মাত্র 100 টাকা। 100 টাকা 100 টাকা 100 টাকা, কোনো দামাদারি কারণ এগুলো যে কোনো নর্মাল সাইকেলের দোকানে পাবেন, বাট একটু খুঁজে লাগবে আর কি, এগুলো সব জায়গায় পাওয়া যায় না। ওকে, সো এতক্ষণ আমরা কথা বললাম এই সাইকেলের A to Z সব বিষয় নিয়ে, যা যা ছিল এই সাইকেলের মধ্যে সব নিয়ে আমরা আলোচনা করেছি। তারপরে যদি কোনো কিছু মিসিং থাকে তাহলে আই এম সরি গাইজ, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ, যার মধ্যে আমি গেমে একদম ছাড়খাড় হয়ে আসি। তো যাই হোক, আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। অ্যান্ড এই সাইকেলের বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিন, না লাগলে লাইক দিন। যদি ভালো বেশি লেগে থাকে কমেন্ট করুন, আর অতিরিক্ত ভালো লেগে থাকলে শেয়ার করতে পারেন, এটা আপনাদের নিজেদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। সো সাইকেলের বিষয়ে কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে ফেলবেন চোখ বন্ধ করে। অ্যান্ড আজকের মতো আমাদের তো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। অ্যান্ড নেক্সট আপনারা কোন সাইকেলের রিভিউ চান আমাকে সেটাও কমেন্ট সেকশনে জানান, বিকজ আমি এরকম ভিডিও ফিউচারে আরও আনবো আপনাদের জন্য। সো আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করবে। সো থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও গাইজ, আই উইল সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও। সো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই, পিস।